Bismillahirrahmanirrahim. In the name of Allah, who is great and who is merciful. Alhamdulillah. I hope all are well by the grace of Almighty. I am also well. Today, our topic is different sounds of I. Actually, আজকে আমরা I এর বিভিন্ন সাউন্ড নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম। সকলে আমরা যদি একসাথে প্র্যাকটিস করি তাহলে আমরা অবশ্যই I এর বিভিন্ন সাউন্ডগুলো শিখতে পারবো। I যেহেতু একটি ভার্ব, তার অনেকগুলো সাউন্ড রয়েছে। আমি কয়েকটি সাউন্ড এখানে নিয়েছি। I, I যখন ই এটা হচ্ছে I দিয়ে সিম্পল। I এর মতো সাউন্ড দেবে। I এর মতো সাউন্ড দেবে, একটু লং করে I একটা শোয়া এর মতো সাউন্ড দেবে, এটা হলো শোয়া। আমরা প্র্যাকটিস শুরু করি তাহলে। এক্সাম্পল করে আমরা লক্ষ্য করলে আমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এর মতো কখন সাউন্ড হয়। ফর এক্সাম্পল হিট, এটা যদি আমরা লক্ষ্য করি এবং দেখি এর পরে টি আছে, অর্থাৎ ভাওয়েল পরে একটি কনসোনেন্ট যদি থাকে, অর্থাৎ এর পরে যদি একটি কনসোনেন্ট থাকে তাহলে ওই শব্দটি ওই শব্দের মধ্যে লেটারটি এর মতো সাউন্ড হবে। ফর এক্সাম্পল আমরা দেখতে পেয়েছি ফিট, সিট, কিট। এর পরে দুটি কনসোনেন্ট থাকলে তখন আমরা এর সাউন্ডটা এর মতো হবে, যেমন ইল। চিকেন, এর পরে দুটি কনসোনেন্ট আছে, চিকেন। এরপরে হচ্ছে এর পরে দুটি কনসোনেন্ট, মিরর। এর পরে এনজি যখন থাকবে সবসময় এর সাউন্ডটা এর মতো হবে, যেমন ডুইং, সিঙ্গিং, রিডিং। কখন এর মতো হবে, এর পরে যখন থাকবে, ইটস আ ম্যাজিক তখন আসলে সাউন্ড হয় না, সাইলেন্ট থাকে, তখন এর উচ্চারণ এর মতো হয়। আইস, প্রাইস, ডাইস, লাইস। এর পরে যখন এনডি থাকবে তখন এর সাউন্ডটা এর মতো হবে। ফাইন, মাইন্ড, ওয়াইন্ড। এটা ওয়াইন যখন হবে তখন তার অর্থ হবে মুচড়ানো। আর এটা উইন্ড যখন হবে তার অর্থ হবে বাতাস। তো এরপর আমরা যদি দেখি যদি কোনো শব্দের শেষে থাকে তখন এর উচ্চারণ এর মতো হবে, যেমন হাই। এরপর হচ্ছে ফাঙ্গাই, আলিভাই। এরপরে হচ্ছে মাইট, নাইট। এর পরে জিএসটি থাকলে এর উচ্চারণ এর মতো হবে, মাইট। এখানে সাইলেন্ট থাকবে, সাইলেন্ট থাকবে। এরপরে এর উচ্চারণ এর মতো কখন হবে, যেমন আমরা যদি কেয়ার করি এর পরে যদি আর থাকে তখন এর উচ্চারণ এর মতো হবে, যেমন 30, বার্ড, গান, ডার্ট, সার, ফাস্ট। শোয়া সাউন্ড কখন দেবে, এর মাঝামাঝি, এর মাঝামাঝি শোয়া। ইনফরমেশন, সিচুয়েশন, স্টেশন, রিলেশন। এমনি আমরা যদি খুবই পরিচিত একটি শব্দ দিয়ে খেয়াল করি, পেন্সিল, ফ্যামিলি, debate. Take care of your health. Bye bye.